Bonjour tout le monde. So, artske video te ami apnada shate share korbo. Sholoti verbe de mouvement. Jegulo, être shate conjugate kora hai, passé composé te. Usually, beshirbhag kriyae conjugate kora hai, avoir dié. Jegulo kina, verbe d'action. Verbe d'action, jamon hotse, j'ai mangé. J'ai mangé, mane hotse, ami, kheti. এটা je suis mangé হবে না কারণ আমি একটা action করছি আমি খেয়েছি j'ai mangé কিন্তু যেসব হচ্ছে verb de mouvement মানে হচ্ছে আমার বডিটা মুভ করছে ওইসব ক্রিয়া conjugate করা হয় être দিয়ে passé composé তে আজকের ভিডিওতে ওই verbs গুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব সো প্রথম verbটা হচ্ছে apparaître apparaître মানে হচ্ছে হঠাৎ করে হাজির হওয়া আর এটার অপোজিট হবে disparaître disparaître মানে হচ্ছে vanish হয়ে যাওয়া সো আবারো apparaître আর এটা conjugate করলে এটা হবে je suis apparu je suis apparu একটু পর আমরা কিছু sentences দেখব যেগুলো কিনা এই verbs গুলো দিয়ে তৈরি করা হয় এখন আমরা জাস্ট verbs গুলো একসাথে দেখব পরের verbটি হচ্ছে naître naître মানে জন্মগ্রহণ করা naître je suis né এর মানে হচ্ছে আমি জন্মগ্রহণ করেছি আমি জন্মগ্রহণ করেছি aller aller মানে যাওয়া je suis allé মানে হচ্ছে আমি গিয়েছি venir venir মানে হচ্ছে আসা je suis venu মানে আমি এসেছি monter monter মানে উপরে উঠা je suis monté মানে আমি উপরে উঠেছি arriver arriver মানে পৌঁছে যাওয়া je suis arrivé মানে আমি পৌঁছে গিয়েছি entrer entrer মানে ঢোকা বা প্রবেশ করা je suis entré মানে আমি ঢুকেছি rentrer rentrer মানে আবারো ঢোকা ধরুন আপনি একবার ঘরে ঢুকে এরপরে বের হয়ে গিয়েছেন এরপরে আবারও ঢুকলেন সো তখন আপনি বলবেন je suis rentré যেটা কিনা এখানে রেড ইঙ্কে দেওয়া হয়েছে passé passé মানে পাশ দিয়ে যাওয়া বা সামনে দিয়ে যাওয়া je suis passé মানে পাশ কেটে যাওয়া rester rester মানে থাকা je suis resté মানে আমি থেকেছি ধরেন আমি একটা জায়গায় থেকেছি এক ঘন্টা ধরে je suis resté au parc pendant une heure আমি পার্কে থেকেছি এক ঘন্টা ধরে partir partir মানে চলে যাওয়া je suis parti মানে আমি চলে গিয়েছি sortir sortir মানে বের হওয়া je suis sorti মানে হচ্ছে আমি বাইরে গিয়েছি so partir আর sortir এর মধ্যে একটু confusion থাকতে পারে so এটা আমি একটু just clarify করবো এখানে partir voyager partir voyager মানে হচ্ছে travel করতে চলে যাওয়া sortir de la maison মানে হচ্ছে ঘর থেকে just বের হওয়া descendre মানে নিচে নামা je suis descendu মানে আমি নিচে গিয়েছি tomber মানে পড়ে যাওয়া je suis tombé
je suis tombé, mon ami, pour yeti. Mourir, otoba, décédé, et dutori, orto, same, mourir, otoba, décédé, et mané, marajawa. Je suis mort, otoba, ami, mohila, taitahbe, je suis morte, et mané, hotami, maragieti. Retourner, retourner, mané, fireasha. Je suis retourné, mané, ami, pire, echeti. So, এই 16টি ভার্বের মধ্যে আবার 6টি ভার্বস আছে যেগুলো কিনা আপনি আবওয়াহের সাথেও ইউজ করতে পারেন কিন্তু আপনি যখন আবওয়াহের সাথে ইউজ করবেন তখন এটার অর্থ চেঞ্জ হয়ে যাবে সো আমি কিছু एग्जांपल দিচ্ছি যেসব 6টি ভার্বস আবওয়াহ দিয়ে ইউজ করা হয় সেই 6টি ভার্বস হচ্ছে মতে পাসে সর্টির descendre, retourner, otoba, rentrer. So, এই ছয়টি verbs এর মধ্যে, mainly, এগুলো use করা হয় être সাথে. যেমন, je suis monté, মানে আমি উপরে গিয়েছি. কিন্তু আমি যদি বলি, j'ai monté une chaise en haut, j'ai monté une chaise en haut et mane hotse ami ekti chair upore niyechi so ami ekti chair upore niyechi jokhon ami boli eta tokhon ekta verb de mouvement theke verb d'action hoye jay karon eta just amar body move korche na tar sathe sathe ami arekta jinish o amar sathe niye jacchi so eta tokhon ekta verb d'action hoye jay karon ami ekta action o korchi er sathe So, tai, eta tokhon, je suis monté theke, j'ai monté une chaise. Verbe de mouvement hoye jay, ar sathe avoir use kora hoy. Arekta example hobe, ami jodi boli, je suis sorti, mane hocche ami ber hoyechi. Kintu ami jodi boli, j'ai sorti la poubelle, তখন জাস্ট আমিই বের হচ্ছি না আমার সাথে গার্বেজটাও বের হচ্ছে সো যেহেতু আমি আমার সাথে গার্বেজটা নিয়ে বের হচ্ছি তখন এটা আর একটা ভার্ব দ মুভমা হচ্ছে না তখন এটা একটা ভার্ব দ অ্যাকশন হয়ে যাচ্ছে সো এটা তখন হবে জে সর্টি আবওয়াহের সাথে জে সর্টি লা পুবেল মানে হচ্ছে আমি গার্বেজটি বাইরে নিয়ে গিয়েছি ফেলে দেওয়ার জন্য Okay, so এখন আমরা দেখব কিছু sentences যেগুলো passé composé তে être সাথে conjugate করা হয়। Okay, so প্রথম verbটি হচ্ছে naître. Naître মানে হচ্ছে জন্মগ্রহণ করা। Je suis né le 5 juin 1940. Je suis né le 5 juin 1940, mane hote, ami, jonmogrohon korechi, June 5th of 1940. Unisho choli shale, 5th June. So, eta jokhon ekti purush bolbe, tokhon ekhane N-E ar E rupor accent aigu habe, and that's it. কিন্তু যখন একটা মহিলা বলবে তখন এর পরে আরেকটা ই লাগাতে হবে আলে আলে মানে যাওয়া এলে তালে ও সিনেমা এল এতালে ও সিনেমা এর মানে হচ্ছে সে সিনেমায় গিয়েছে সানালে মানে চলে যাওয়া এল অ সানেতালে দে লা মেজন On s'en est allé de la maison, mané hotse, chez Basha Teke. Amra Basha Teke, berhue gieti. Amra Basha Teke, berhue gieti. On s'en est allé de la maison. Monté. Nous sommes montés là-haut. Nous sommes montés là-haut, mané hotse, amra, upore, ute gieti.
সো এই ভার্বস গুলো যেগুলো কিনা এট দিয়ে কনজুগেট করা হয় এগুলো আকর্দে করতে হবে আন জঁর এ আন নম্বর, আন জঁর এ আন নম্বর। এর মানে হচ্ছে যখন আপনি এল এর সাথে কনজুগেট করবেন তখন এল এ তালে, সো আমরা আলেটা আবার আরেকটা ই অ্যাড করেছি কারণ এটা একটা মেয়ে। যখন নুর সাথে কনজুগেট করবেন যেমন মতের সাথে নুসম মতে লা ও, নুসম মতে লা ও, তখন আমরা আবার অ্যাস লাগাচ্ছি কারণ নু হচ্ছে প্লুরাল। সো আমরা অনেকজন নুসম মতে লা ও, নু সম মতে ওখানে আরেকটা অ্যাস হবে। ভেনির, ভেনির মানে আসা। ইল সন ভেনু শে মোয়া ইয়ার সোয়ার, ইল সন ভেনু শে মোয়া ইয়ার সোয়ার, এর মানে হচ্ছে তারা আমার বাসায় এসেছে গত সন্ধ্যায় বা গত রাতে। ইল সন ভেনু, এখানে আমরা ভেনুর সাথে একটা অ্যাস লাগিয়েছি কারণ এটা প্লুরাল। আপারেত্র, আপারেত্র মানে হঠাৎ করে হাজির হওয়া। এল সন আপারু আ ল্যাম্প্রোভিজ, এল সন আপারু আ ল্যাম্প্রোভিজ মানে হচ্ছে তারা হঠাৎ করে চলে এসেছে। আ ল্যাম্প্রোভিজ মানে হচ্ছে হঠাৎ করে আসা। আরিভে, আরিভে মানে পৌঁছানো। ইল সন আরিভে আন রেতার পোর লা ক্লাস, ইল সন আরিভে আন রেতার পোর লা ক্লাস মানে হচ্ছে তারা লেট এসেছে ক্লাসের জন্য বা তারা দেরি করে এসেছে ক্লাসের জন্য। আন্ত্রে, আন্ত্রে মানে ঢোকা বা প্রবেশ করা। এল এত আন্ত্রে ও লুভ্র সান পেয়ে, এল এত আন্ত্রে ও লুভ্র সান পেয়ে। সো লুভ্র হচ্ছে একটা মিউজিয়াম প্যারিসে, আর এল এত আন্ত্রে ও লুভ্র সান পেয়ে মানে হচ্ছে সে ঢুকেছে এই মিউজিয়ামে, লুভ্র মিউজিয়ামে, সান পেয়ে, পে করা ছাড়া, সে কোনো টাকা পে করেনি। পাসে, তুয়ে পাসে দেভাঁ শে মোয়া, তুয়ে পাসে দেভাঁ শে মোয়া মানে হচ্ছে তুমি আমার বাসার পাশ দিয়ে গিয়েছ। তুয়ে পাসে মানে পাশ দিয়ে যাওয়া, দেভাঁ মানে হচ্ছে সামনে, শে মোয়া, শে মোয়া মানে আমার বাসা, তুমি আমার বাসার সামনে দিয়ে পাস করেছো। রেস্তে, রেস্তে মানে থাকা। ইল সন রেস্তে শেজ সে মিজি, ইল সন রেস্তে শেজ সে মিজি এর মানে হচ্ছে তারা তাদের বাসায় থেকেছে আজ দুপুরে। সে মিজি মানে হচ্ছে আজ দুপুরে, শেজ শেজ মানে হচ্ছে ওদের বাসায়, ইল সন রেস্তে তারা থেকেছে। পার্টির, পার্টির মানে চলে যাওয়া। এল সন পার্টি মার্দি মাতিন, এল সন পার্টি তারা চলে গিয়েছে, মার্দি মানে মঙ্গলবার, মাতিন মানে সকাল, তারা চলে গিয়েছে মঙ্গলবার সকালে। সর্তির, সর্তির মানে বাসা থেকে বের হওয়া। এনফিন সর্তির, সর্তির মানে কোনো একটা জায়গা থেকে বের হওয়া। এনফিন জে সুই সর্তি দে লা ব্যাঙ্ক, এনফিন মানে ফাইনালি, জে সুই সর্তি আমি বের হয়েছি, দে লা ব্যাঙ্ক, দে লা ব্যাঙ্ক মানে ব্যাঙ্ক থেকে। ডেসেন্ড্র, ডেসেন্ড্র মানে নামা। Le chat est descendu de l'arbre. Le chat মানে বিড়ালটি, est descendu, est descendu মানে নেমেছে, de l'arbre, de l'arbre মানে হচ্ছে গাছটি থেকে। Tomber, tomber মানে পড়ে যাওয়া। Elle est tombée par terre. Elle est tombée মানে সে পড়ে গিয়েছে, এখানে আরেকটা ই লাগানো হয়েছে কারণ এটা elle এর সাথে, সো এল হচ্ছে ফেমিনিন, এখানে আরেকটা ই হবে। পার্টার, পার্টার মানে মাটিতে। মুরির, মুরির মানে মারা যাওয়া, আর এখানে দেশেদেও বলতে পারেন, দেশেদে মানেও মারা যাওয়া।
Il est mort en 1989. Il est mort en 1989. মানে হচ্ছে সে মারা গিয়েছে 1989-এ. Devenir. Devenir মানে হওয়া. Elle est devenue riche. Elle est devenue riche মানে হচ্ছে সে বড়লোক হয়ে গিয়েছে. আর elle est devenue, devenue শেষে একটা ই লাগানো হয়েছে কারণ এটা feminine. So আজকের জন্য এতটুকুই. So merci beaucoup et à la prochaine.